বন্ধুরা তোমাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। তোমরা দেখছো তোমাদের প্রিয় ওয়াইটেক বাংলা ইউটিউব চ্যানেল। আমি সাথে রয়েছি ধনেশ্বর, তোমাদের মাঝে নতুন একটি জব ভ্যাকেন্সি নিয়ে। তো কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে আসাম রাইফেলসে ট্রেডম্যান পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। তো অবশ্যই বন্ধুরা তোমাদের জন্য এটা একটা বিগ আপডেট হতে চলেছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা ছেলে ও মেয়ে উভয় কিন্তু এই আবেদনটি করতে পারবে। টেকনিক্যাল এবং ট্রেডসম্যান পদে প্রচুর কর্মী নিয়োগ আসাম রাইফেলের তরফে। স্টেট ভিত্তিক তথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের পাশাপাশি সমস্ত রাজ্যগুলি নিয়ে মোট কতগুলি ভ্যাকেন্সি সিট রয়েছে, এছাড়াও আবেদন করার জন্য তোমাদের বয়সসীমা কত চাওয়া হয়েছে বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে, আর পাশাপাশি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ধরনের নিত্য নতুন জব আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো অন স্ক্রিনে তোমরা সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ। কি বলেছে, অফিস অফ দ্য ডাইরেক্টর জেনারেল আসাম রাইফেল শিলং 793-010 আসাম রাইফেল টেকনিক্যাল এবং ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালি 2023। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি পোস্ট বলা রয়েছে, টেকনিক্যাল এবং ট্রেডসম্যান। এই দুটি পোস্টে কিন্তু আসাম রাইফেলের তরফে এই কর্মীগুলি নিয়োগ করা হবে। তারপর এখানে কি বলেছে, লাস্ট ডেট অফ রিসিভ অফ অ্যাপ্লিকেশন ফ্রম এলিজিবল ক্যান্ডিডেট ফর আসাম রাইফেল টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালি 2023 ইজ 19 মার্চ 2023। তারপর কি বলেছে, অ্যাপ্লিকেশন রিসিভ দেয়ার আফটার উইল বি নট এন্টারটেন্ড, দ্য অনলাইন অ্যাপ্লিকেশন সার্ভার উইল বি ফ্যাংশন ফ্রম 17 ফেব্রুয়ারি 2023। তারপর বলেছে অ্যাপ্লিকেশন উইল বি অ্যাকসেপ্টেড থ্রট অনলাইন মোড অনলি। তো তোমাদের এখানে বলেছে তোমরা যদি টেকনিক্যাল এবং ট্রেডসম্যান পদে আবেদন করতে চাও তো অবশ্যই তোমরা কাল থেকেই এই আবেদনটি করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 17 ফেব্রুয়ারি অর্থাৎ আজকে 16 তারিখ, কাল থেকে তোমরা কিন্তু এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করে নিতে পারবে। তারপর তোমাদের এখানে লাস্ট ডেট বলে দেওয়া হয়েছে 19 মার্চ পর্যন্ত তোমরা এই দুটি পোস্টের জন্য আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো তারপর আমরা আরও নিচে দেখে নেব, এখানে কি বলেছে হাউ টু অ্যাপ্লাই। তো কীভাবে তোমরা আবেদন করবে, অবশ্যই আবেদন করার জন্য তোমাদেরকে অনলাইনে অফিসিয়াল যে ওয়েবসাইট আসাম রাইফেলে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তারপরে তোমরা কিন্তু এই আবেদনটি করতে পারবে। তারপর আমরা আরও নিচে দেখে নিব অ্যাপ্লিকেশন ফি। তো এখানে অ্যাপ্লিকেশন ফিটাকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, গ্রুপ বি এবং গ্রুপ সি। দুটি পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন ফি ভাগ করে দেওয়া হয়েছে। তো গ্রুপ বি পোস্টের জন্য তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে 200 টাকা এবং গ্রুপ সি পদের জন্য তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে 100 টাকা। এছাড়া যারা এসসি বা এসটি বা মহিলা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম ফি প্রদান করতে হবে না। শুধুমাত্র যেসব ক্যান্ডিডেটরা জেনারেলে রয়েছে তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এই ফিটা পেমেন্ট করতে হবে। চলে যাব, তো এখানে আমরা দেখব এজ লিমিট কি বলা হয়েছে। তো এজ লিমিট তোমাদের এখানে চাওয়া হয়েছে 18 থেকে 23 বছর হতে হবে। অবশ্যই তোমাদের বয়সটি গণনা করা হবে 1 জানুয়ারি 2023 থেকে তোমাদের কিন্তু সেই বয়সটি গণনা করা হবে। তোমাদের জন্মসাল অবশ্যই 1 জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2005-এর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই আবেদনটি করতে পারবে। তারপর এখানে আমরা দেখে নেব কি বলা রয়েছে এজ রিল্যাকশন। তো এজ রিল্যাকশনে আমরা এখানে দেখতে পাচ্ছি এসসি বা এসটি ক্যাটাগরিদের জন্য 5 বছরের ছাড় রয়েছে, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় রয়েছে। এছাড়াও সরকারি অনুমোদন অনুযায়ী যেসব ক্যাটাগরির যতগুলি ছাড় রয়েছে তোমরা কিন্তু এখান থেকে সেটা ভালো করে দেখে নেবে। এখানে কি বলা হয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড। এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের মধ্যে তোমরা কিন্তু প্রত্যেকটি পোস্টের নাম পেয়ে যাবে, অর্থাৎ কোন কোন পোস্টে তোমরা আবেদন করতে পারবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নেভ সুবেদার, রেলিয়াস টিচার, ওয়ারেন্ট অফিসার, ভেটেনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, ওয়ারেন্ট অফিসার, রেডিও মেকানিক, হাবিলদার অপারেটর রেডিও অ্যান্ড লাইন, হাবিলদার এক্স রে অ্যাসিস্ট্যান্ট, হাবিলদার সুবেদার, রাইফেলম্যান ইলেকট্রিশিয়ান ফিল্ড সিগন্যাল, রাইফেলম্যান লাইনম্যান ফিল্ড, রাইফেলম্যান ইলেকট্রিশিয়ান মেকানিক ভেহিকেল, রাইফেলম্যান ইলেকট্রিশিয়ান, রাইফেলম্যান প্লাম্বার, রাইফেলম্যান নার্সিং অ্যাসিস্ট্যান্ট, রাইফেলম্যান ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, রাইফেলম্যান বারবার, রাইফেলম্যান কুক, রাইফেলম্যান সাফাই অ্যান্ড রাইফেলম্যান ওয়াশারম্যান অনলি। তো তোমরা এখানে প্রত্যেকটি পোস্টের নাম জানতে পারলে তো তোমরা এই প্রত্যেকটি পোস্টের জন্যই আবেদন করতে পারবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা এই পোস্টগুলিতে আবেদন করতে পারবে। তো এই ভিডিওতে আমি তোমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বেশি আলোচনা করছি না, এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে আমি তোমাদের মাঝে একটি আলাদা ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই সেই ভিডিওটি দেখবে। তো এখানে কি বলেছে, ফর অল ক্যান্ডিডেটস, প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য এখানে মিনিমাম হাইট চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার, চেস্ট বলা রয়েছে 80 এবং 5 সেন্টিমিটার ফুলিয়ে তোমাদের চেস্ট কিন্তু 85 সেন্টিমিটার করতে হবে। তারপর নাম্বার বিতে এখানে কি বলেছে, যেসব ক্যান্ডিডেটরা গোর্খাস,
ডোগরাস, মাদ্রাস, এছাড়াও কামনিস, গোর্খাস রয়েছে। তাছাড়া আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মেঘালয়, হিমাচল প্রদেশ, জম্মু অ্যান্ড কাশ্মীর এইসব স্টেট থেকে বিলং করে তাদের জন্য এখানে হাইট বলা রয়েছে 165 সেন্টিমিটার, চেস্ট বলা রয়েছে 78। তারপর 5 সেন্টিমিটার ফুলে এখানে তোমাদের 83 সেন্টিমিটার চেস্ট কিন্তু দেখা দেবে। তারপর যেসব ক্যান্ডিডেটরা এসসি ক্যাটাগরি থেকে বিলং করে তাদের জন্য এখানে হাইট চাওয়া রয়েছে 162.5 সেন্টিমিটার, চেস্ট বলা রয়েছে 76। তারপর 5 সেন্টিমিটার ফেলে এখানে কিন্তু তোমাদেরকে 81 সেন্টিমিটার কিন্তু চেস্ট দেখা দেবে। তারপর নাম্বার 20-তে কী বলেছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে। তো এখানে কোন কোন পোস্টের কথা বলা হয়েছে, নেভ সুবেজর, ব্রিক অ্যান্ড রোড, ওয়ারেন্ট অফিসার, ড্রাগসম্যান, ওয়ারেন্ট অফিসার ফার্মাটিক্স। তারপর কি বলেছে, রাইফেল উমেন, সাফাই মেল, সাফাই। তো এখানে কি বলা হয়েছে, প্রত্যেকটি প্রার্থীর জন্য এখানে মেলের ক্ষেত্রে হাইট চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার, ফিমেলের ক্ষেত্রে 157 সেন্টিমিটার, চেস্ট চাওয়া রয়েছে মেলের ক্ষেত্রে 80 থেকে 85। তারপর যেসব প্রার্থীরা লাদাখ এবং সিকিম এছাড়াও মধ্যপ্রদেশ বা হিমাচল প্রদেশ থেকে বিলং করে, গোর্খা, ডোকরাস, তাদের ক্ষেত্রে এখানে মেলের ক্ষেত্রে হাইট চাওয়া রয়েছে 165 সেন্টিমিটার, ফিমেলের ক্ষেত্রে 155 সেন্টিমিটার, চেস্ট বলা রয়েছে 78 থেকে 83। এসটি ক্যাটাগরিদের জন্য এখানে হাইট বলা রয়েছে 162.5 সেন্টিমিটার, ফিমেলদের জন্য বলা রয়েছে 150 সেন্টিমিটার, চেস্ট বলা রয়েছে 76 থেকে 81। তো এরকম করে তোমরা এখানে দেখে নেবে। তারপর কী বলা রয়েছে, রাইফেল উমেন, ফিমেল, সাফাই অনলি। তো এটা শুধুমাত্র মেলের ক্ষেত্রে বলা রয়েছে। তো এখানে হাইট চাওয়া রয়েছে 152.5 সেন্টিমিটার। যেসব প্রার্থীরা মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা এছাড়াও নর্থ ইস্টার্ন পাহাড়ি এলাকা থেকে বিলং করে তাদের জন্য এখানে এই হাইটটা বলা রয়েছে 152.5 সেন্টিমিটার। তারপর নিচে হাইটটা এখানে বলা রয়েছে যেসব প্রার্থীরা নর্থ ইস্টার্ন মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা এইসব এলাকা থেকে বিলং করে তাদের জন্য এখানে হাইট বলা রয়েছে 147.5 সেন্টিমিটার। তারপর নাম্বার 21-এ কী বলেছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে। তো এখানে কোন কোন পোস্টের কথা বলা হয়েছে, হাবিলদার, ক্লার্ক অ্যান্ড ওয়ারেন্ট অফিসার, পিএ অনলি। তো এখানে চেস্ট হাইট বলা রয়েছে মেলের ক্ষেত্রে 165 সেন্টিমিটার, ফিমেলের ক্ষেত্রে 155 সেন্টিমিটার, চেস্ট বলা রয়েছে শুধুমাত্র মেলের ক্ষেত্রে 77 থেকে 82 সেন্টিমিটার। এতে কী বলা হয়েছে, যেসব ক্যান্ডিডেটরা গোর্খাস, ডোগরাস এছাড়াও কামালিস, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, আসাম, হিমাচল প্রদেশ, কাশ্মীর এবং জম্মু কাশ্মীর থেকে বিলং করে তাদের জন্য এখানে হাইট বলা রয়েছে 162.5 সেন্টিমিটার এবং ফিমেলের ক্ষেত্রে বলা রয়েছে 150 এবং চেস্ট বলা রয়েছে 77 থেকে 82। তারপর যেসব ক্যান্ডিডেটরা এসটি ক্যাটাগরি থেকে বিলং করে তাদের জন্য এখানে হাইট বলা রয়েছে 162.5 সেন্টিমিটার, ফিমেলের ক্ষেত্রে বলা রয়েছে 150 সেন্টিমিটার, চেস্ট বলা রয়েছে 76 থেকে 80। তো এইভাবে তোমরা অফিসিয়াল নোটিশটি থেকে ভালোভাবে দেখে নেবে কোন কোন পোস্টের জন্য মোট কোন কোন ক্যাটাগরির কীরকম হাইট রয়েছে। তো এখান থেকে তোমরা ভালো করে দেখে নেবে। তো তোমরা যদি অফিসিয়াল নোটিশটি পেতে চাও তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশটি দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা নোটিশটি কালেক্ট করতে পারবে। বলেছে স্টেট অ্যান্ড ক্যাটাগরি ওয়াইজ অ্যালটমেন্ট অফ ভ্যাকেন্সিস আসাম রাইফেল টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালি 2023। অর্থাৎ স্টেট ওয়াইজ কোন ক্যাটাগরিতে মোট কতগুলি ভ্যাকেন্সি রয়েছে তো আমরা এখান থেকে একবার দেখে নেব। তো প্রথমেই রয়েছে অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি 25টি। তারপর রয়েছে অরুণাচল প্রদেশের জন্য এখানে রয়েছে 34টি। এরকমভাবে আমরা দেখে নেব আসামের ক্ষেত্রে 18টি। তারপর আমরা দেখতে পাচ্ছি বিহারের ক্ষেত্রে 30টি, ছত্তিশগড় 14টি, দিল্লি 4টি, গোয়া 3, গুজরাট 27, হরিয়ানা 4, তারপর হিমাচল প্রদেশে এখানে দেখতে পাচ্ছি 1টি। এরকম করে তোমরা কিন্তু প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে মোট কতগুলি ভ্যাকেন্সি সিট দেওয়া রয়েছে ক্যাটাগরি ওয়াইজ এখান থেকে তোমরা অফিসিয়াল নোটিশ থেকে ভালো করে দেখে নেব। তারপর আমরা একদম
নিচে চলে যাব, আমরা এখান থেকে দেখে নেব আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে কতগুলি ভ্যাকেন্সি সিট রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে টোটাল সিট সংখ্যা দেওয়া রয়েছে 12টি। তো কোন কোন পোস্টের ক্ষেত্রে এই পোস্টগুলি এই সিট সংখ্যা দেওয়া রয়েছে তার এখানে আমরা দেখতে পাচ্ছি হাবিলদার, ক্লার্ক, এরকম করে কিন্তু প্রত্যেকটি পোস্টের জন্য এখানে ক্যাটাগরি ওয়াইজ সিট সংখ্যা দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এটা ছিল আসাম রাইফেলের নিয়ে একটা লেটেস্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে